এবারে আসছে কামরুল শাহিদিন, এখনো যে স্ত্রীর সাথে প্রেম করে প্রতিদিন। প্রেম করো ভাই, প্রেম করো, বিয়ের পরেই প্রেম করো, নেই ভয় নেই লুকোচুরি, বউয়ের প্রেমেই মন ভরো। সম্মানিত বিচারক, প্রেম শাশ্বত, সুন্দর এবং চিরন্তন সত্য। সৃষ্টির আদি লগ্ন থেকেই প্রেমের অস্তিত্ব রয়েছে, এটা আমরা বিশ্বাস করি। আর এই বিশ্বাস করি বলেই আমরা এটাও বিশ্বাস করি যে এই প্রেমের ভিতরে কোনো লুকোচুরি থাকবে না, কোনো ভয় থাকবে না, শঙ্কা থাকবে না। সমাজ জানবে আমরা প্রেম করছি, মানুষ দেখবে আমরা প্রেম করছি, দেখে তারা বাহবা দেবে। কিন্তু একবার একটু চিন্তা করে দেখুন তো, এই বাহবাযুক্ত প্রেম আসলে কখন? এটা কি বিয়ের আগে নাকি পরে? অবশ্যই সেটা বিয়ের পরে, কারণ বিয়ের আগের যে কয়েক বছরের প্রেম, সেখানে প্রাপ্তির তুলনায় অপ্রাপ্তির খাতাটাই অনেক লম্বা। চোখের সামনে প্রেমের পতন যেন এখানকার নিয়মিত ঘটনা। আপনার পকেট যতদিন ভারী থাকবে, প্রেম ততদিন টিকে থাকবে। পকেট ফাঁকা, প্রেমও ফাঁকা। আর এই জায়গা একটা সাধারণ দৃশ্য, নিজের প্রিয় তোমাকে অন্যের ঘরের বউ হতে দেখা। যেই জায়গা থেকে হতাশা, গ্লানি কিংবা কষ্টে অনেকে বলে বসেন, আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত কষ্ট আমার বুকে দেখে না তো কেউ। দুঃখ দিয়ে কষ্ট বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি। কিন্তু বিবাহিতদের প্রেমে এরকম কষ্টের কোনো ব্যাপার নেই। আপনি আমাদের দিকে একটু তাকান। আমাদের পরিচয় বিয়ের ঠিক 7 দিন আগে। আমি আমার পরিবারকে নিয়ে তাকে দেখতে গেলাম। সে লাল শাড়ি পরে এসে আমার সামনে বসলো এবং তার চোখে চোখ পড়তে আমি বুঝতে পারলাম ভেতরে কেমন যেন একটা বাতাস অনুভব করছে। আমি বুঝলাম এটা প্রেমেরই বাতাস। এবং আমরা কিন্তু দেরি করিনি, 7 দিনের মধ্যে আমরা বিয়ে করে নিলাম এবং আমাদের প্রেমের অনন্ত যাত্রা শুরু হলো। যে যাত্রায় ভয়, লুকোচুরি কিংবা ওই যে মানুষকে লুকিয়ে লুকিয়ে কিছু করতে হবে, সেই ব্যাপারের কিচ্ছু নেই, বরং এখানে আছে পবিত্রতার বন্ধন। দেখুন, প্রতিপক্ষ আপনাকে বলে গেল যে রান্নাবান্নার প্রেশার, অফিসের কাজ কিংবা সংসার সামলানো, এইসব কারণে নাকি বিয়ের পরের প্রেম ফিকে হয়ে যায়। কিন্তু কোনটা ফিকে হয়ে যাওয়া আর কোন অনুষঙ্গগুলোর কারণে প্রেমের নতুন করে জীবন চলে আসে, সেটি হয়তো তারা বুঝতে ভুল করেছেন। একসাথে আলু, পেঁয়াজ কিংবা সবজি কাটার মধ্যে যে আনন্দ, সেই আনন্দ আপনি হিমালয়ের বরফ কাটার মধ্যেও কখনোই খুঁজে পাবেন না। কিংবা দুজন একসাথে যখন তরকারি রান্না করি, সেই তরকারির ঝোলের ভিতর যে ঢেউটা ওঠে, সেটা শান্ত সমুদ্রের যে কোনো রোমান্টিক ঢেউর চাইতেও অনেক বেশি রোমান্টিক। এই তো সেদিনের কথা, আমরা দুজনে মিলে একসাথে পিঠা বানাচ্ছিলাম। আমার প্রেয়সীর হাতের ছোঁয়া একটা পিঠা যখন ফুলে উঠছিল, তার হাতের সাথে আমার হাতটাও ছিল। এই এক অসাধারণ দৃশ্য, যেটা আপনি প্রেম করে বিয়ে করার পরে বুঝতে পারবেন, শুধু বিয়ের আগের প্রেমে কখনোই বুঝতে পারবেন না। দেখুন, বিয়ের আগে আপনি খুব করে চাইলেন যে একটা প্রেম করবেন এবং প্রেম করলেন। এক্ষেত্রে আপনি কী করতে হবে? প্রেমিকাকে নিয়ে কোনো একটা রেস্টুরেন্টে বসতে হবে, সেখানে গিয়ে প্রেম করতে হবে। যদি আপনার পকেট ফাঁকা থাকে কিংবা আপনি যদি প্রেমটাকে আরও গভীর করতে চান, তবে আপনার পকেটের উপরে প্রেশারটাও বাড়তে থাকবে। যদি আপনি বেকার হয়ে থাকেন, একটু আগেই তিনি বলে গেলেন বেকার প্রেমিক, যদি তিনি বেকার হয়ে থাকেন, তবে এই প্রেম কিন্তু আর খুব একটা জমে উঠবে না, কারণ ওই প্রেম রেস্টুরেন্টেই শেষ। অথবা আপনি যদি সীমিত বেতনের কোনো চাকরিজীবী হন, তবে আপনাকে বারবার ভাবতে হবে আপনার এই বেতনের টাকা আপনি পরিবারে দিবেন নাকি আপনার প্রেমিকার 3 পিস কিনে দিবেন। এই প্রেমিকা তো আপনার যেই বউ হবে তার কোনো নিশ্চয়তা নেই। এমন হতে পারে এই প্রেমিকা তার বিয়ের পূর্বের সেই ফাঁকা সময়টুকু আপনার সাথেই কাটাচ্ছে। তো এই চিন্তার জায়গা থেকে আপনি কখন কোন প্রেমটাকে জমিয়ে তুলবেন, সেটা ভাবতে ভাবতেই আপনি বড় একটা টেনশনে পড়ে যাবেন। এটাই বিয়ের পূর্বের প্রেমের সবচেয়ে বড় ঝামেলার জায়গা। কিন্তু আমাদের দিকে একটু তাকিয়ে দেখেন, আমাদের প্রেম গভীর করার জন্য আলাদা কোনো রেস্টুরেন্ট কিংবা আলাদা কোনো জায়গার প্রয়োজন হয় না। আমি ভালোবাসা যত বেশি বাড়িয়ে দেব, আমার উপরই পাওয়ার সম্ভাবনা তত বেশি বৃদ্ধি পাবে। আমার প্রেম যত বেশি গভীর হবে, আমার বাসার রান্না তত সুন্দর হবে। আমার ভালোবাসার গভীরতার কারণে আমার বউয়ের বৈষয়িক যে চাহিদা, সেটা অটোমেটিক্যালি কমে যাবে। তার মানে বুঝতে পারছেন, একই সাথে ভালোবাসাও পাওয়া হলো, সংসারও ঠিক থাকলো, এক্ষেত্রে আমার কোনো খরচই হলো না। এই জন্যই বলি, বিয়ের পরের প্রেমে শুধু মজা আর মজা। আপনি যদি ঠিকভাবে ভালোবাসতে পারেন, তবে এটা ওটা এনে দাও বলে আপনার বউ তুলবে না আপনার বাড়ি, বলবে না কখনো কিনে দাও আমার লেটেস্ট মডেলের গাড়ি কিংবা শাড়ি। সুতরাং সে শুরুর কথাটি আবারও বলি যে প্রেম করো ভাই, প্রেম করো, বিয়ের পরেই প্রেম করো, কারণ সকল সুখ বিয়ের পরের প্রেমেই। ধন্যবাদ সবাইকে।